বন্ধুরা দেখো, আমার এই টয়েসের ভিতরে অ্যানিমালগুলো আক্রমণ করে ফেলেছে। এই বাঘ, তুমি এখান থেকে নামো। দেখো বন্ধুরা, বাঘটি এই বাসের উপরে উঠে গিয়েছে। এটাকে যেতে দাও। ও নো, এইখানে আরেকটি বাইসাইকেলওয়ালা এই বাসের উপরে উঠে গেছে। এটা আমরা এখান থেকে নামিয়ে দেই, পরে বাসটিকে আমরা চালাবো এখন। ওয়াও, বেশ ভালোভাবেই চলছে বাসটি। ও নো নো নো, এখানে আরেকটি প্রাণী পড়ে আছে। এটি কি বলতো? জিরাফ। ওয়াও, এই জিরাফটি আমরা এখানে ছেড়ে দেই, পর আমরা আবার এই বাসটি আরেকবার চালাই। ও নো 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 নো, এইখানে ওয়াও, এটি একটা লায়ন। লায়নটি এই ট্রাকের উপর বসে আছে। এটি আমরা এখান থেকে নামিয়ে দেই। ও নো নো নো, এখানে আরেকটি জিরাফ আছে। এটাকে ছেড়ে দাও। এইখানে একটি বাইক আছে, এটা আমরা চালাই। বাইকটি চলছে। তারপরে আমরা এখানে, ও নো নো নো, এখান থেকে নেমে পড়ো। এটি হচ্ছে একটি গন্ডার। এই গন্ডারটি নেমে পড়ো এখানে। ট্রেনটাকে চলতে দাও। এই সরো সরো। দেখো বন্ধুরা, একটি ট্রেনের উপরে একটি বাইক বসে আছে। এটি আমরা নামিয়ে দিই। এই চাপো চাপো, এই বাঘ চাপো। এই সিংহটি সরে যাও এখান থেকে। এই ট্রাকটিকে বের হতে দাও। এই গন্ডার, এই সাইড দাও সাইড দাও সাইড দাও। প্রাণীগুলো এসে এখানে ভেজাল করে ফেলো বন্ধুরা। চাপো চাপো। সাইড দাও সাইড দাও সাইড দাও। ও নো, ও এই বাচ্চাটি এখানে বিপদে পড়ে গেছে। একে আমরা উদ্ধার করতে হবে। আমরা এই ট্রাকটি এখান থেকে বের করে ফেলি। এখানে আরেকটি বাঘ, এটি এখানে আটকা পড়ে আছে। বাঘটি এখানেই থাক। আমরা অন্যান্য বাসগুলো আরেকবার চালিয়ে তোমাদেরকে দেখাই। এই প্রাণীটিকে আমরা এক এক করে এর উপরে উঠিয়ে দেই। এই বাঘ, সিংহ এখানে উঠে পড়ো। এই গন্ডারটি আমরা এখানে রেখে দেই। এখানে একটি চিতাবাঘ আর এই জিরাফটি। ট্রাকটি চালাচ্ছি, একে আমরা বনে নিয়ে ছেড়ে দিয়ে আসবো। চলছে চলছে এটি। সাইড দাও।